ঘরে থাকা উপকরণ দিয়ে বিকেলের জন্য এতটা মজার একটা নাস্তা তৈরি করা যায়, আজকের ভিডিওটি না দেখলে আসলে বোঝা যাবে না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আজকে সেরকমই একটা ভিডিও আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। আমি এখানে 1.5 কাপের মতো আটা নিয়েছি। আর নর্মালি আমরা যেরকম ডো তৈরি করি পরোটার জন্য, তো আজকে কিন্তু অর্থাৎ পরোটাতে তো তেল ব্যবহার করে আমি শুধু জাস্ট তেলটা ব্যবহার করিনি আর চিনিটা দিইনি। এখানে শুধু আমি নর্মাল পানি আর স্বাদ মতো লবণ দিয়ে আজকে ডোটা তৈরি করেছি। তৈরি করার পর আমি এটাকে 10 মিনিট রেস্টে রেখেছিলাম। এখন এগুলাকে আমি 2 ভাগ করে নিয়েছি। তো রুটি তৈরি করে নিচ্ছি প্রথমে। আর রুটিটা কিন্তু একেবারে বেশি পাতলা হবে না, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে বুঝতে পারবেন। তো এখন একটা কাঁটা নিচ্ছি, আমি কাঁটা দিয়ে প্রথমে আমি এভাবে লম্বা করে কেটে নিচ্ছি এগুলাকে। এরপর আমি এগুলাকে পাস্তার শেপে কেটে নিব। আর এভাবে যদি বিকেলে নাস্তা তৈরি করা হয় সেক্ষেত্রে এটা দেখবেন খেতে ভীষণ মজা হয়। পরিবারের সবাইকে যদি এভাবে তৈরি করে খাওয়ান, অনেকে কিন্তু বলতেই পারবে না যে আপনি এটা বাসায় তৈরি করেছেন, যদি আপনি না বলেন। এতটা বেশি মজার হয়। তো সবগুলো আমার এভাবে তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন চুলে একটা আমি কড়াইয়ে পানি দিয়েছি আর এখানে দিয়েছি আমি সামান্য পরিমাণ সয়াবিন তেল। তেলগুলো দেওয়ার কারণ এগুলা যখন আমরা সিদ্ধ করে নেব তখন আর দলা পেকে যাবে না, খুবই সুন্দর একবারে ঝরঝরে থাকবে। পানি বলক উঠে আসার পর আমি এই যে এগুলাকে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে যখন সিদ্ধ হয়ে এসেছে তখন আমি এগুলাকে তুলে স্ট্রেনারের মধ্যে নিয়ে পানি ছেঁকে নিয়েছিলাম। এখন এগুলাকে আমি নামিয়ে নেওয়ার পরে চূড়ায় একটা কড়াই দিব আর কড়াইয়ে আমি তেল দিয়েছি স্বাদ পরিমাণ মতো। এখন এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তারপর টমেটো কুচি দিয়েছি। এখন স্বাদ মতো রসুন বাটা, স্বাদ মতো না, আসলে এটা যার যার পছন্দ মতো, অর্থাৎ আপনার পাস্তার পরিমাণটা যতটুকু হবে সেই অনুযায়ী আসলে মশলাটা ব্যবহার করতে হবে। তো যেহেতু আমার এখানে পরিমাণটা কম ছিল সেজন্য আমি সামান্য পরিমাণ আদা রসুন বাটা দিয়েছি, তারপর জিরে বাটা দিয়েছি, গরম মশলা গুঁড়া দিয়েছি, তারপর এখানে আমি হলুদ গুঁড়া দিয়েছি সামান্য পরিমাণ। এখানে আবার কিছুটা পানি ব্যবহার করেছি আমি, যেহেতু আদা রসুন বাটা দিয়েছি একটু ওগুলো কাঁচা গন্ধটা যেন চলে যায় সেজন্য। তো স্বাদ মতো লবণ দিয়ে কষে নেওয়ার পরে একটা পর্যায়ে দেখতে পাচ্ছেন একেবারে তেলগুলো উপরে উঠে এসেছে। এই অবস্থা আমি এখানে একটা ডিম দিয়েছি। আর ডিমটাকে একটু শক্ত হলে আমি নাড়াচাড়া করব যেন এটা একেবারে ঝুরা ঝুরা হয়ে যায়, তো সেই ক্ষেত্রে এটা খেতে ভালো লাগবে। তো এটা এখন একটু শক্ত হয়ে এসেছে, আমি এটাকে একটু নেড়ে ছেড়ে এই যে টমেটো এগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। আর মিশানোর পরে এখন এখানে আমি পাস্তাগুলো ঢেলে দিচ্ছি। মোট কথা এভাবে যখন ভাজি করবেন তখন পাস্তা থেকে কোনো অংশে এটা স্বাদ কম হবে না। আর সবচেয়ে বড় কথা এটা আপনার ঘরে তৈরি, তো সেটা তো একেবারেই মানে খুবই স্বাস্থ্যসম্মত একটা খাবার, খেতেও ভালো লাগতেছে। আর এখানে এই পর্যায়ে আমি কিছুটা ম্যাজিক মশলা দিয়েছি। এরপরে সামান্য পরিমাণ আমি ধনেপাতা দিয়ে এগুলোকে সুন্দর করে নেড়ে ছেড়ে তারপর নামিয়ে নিয়েছি। আর নামিয়ে নেওয়ার পরে আপনারা দেখেই বুঝতে পারবেন যে এটা আসলে কতটা লোভনীয় হয়েছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ ভীষণ মজা হয়েছে, আমাদের কাছে তো অসম্ভব ভালো লেগেছে। আপনারা অন্তত বাসায় একবার হলেও ট্রাই করবেন, দেখবেন খেতে ভালো লাগবে। তো সব কিছু মিলে ভিডিওটা আজকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ।